আসসালামু আলাইকুম আরটা নতুন বেলার ভিডিওতে সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি একটা টুইস্টেড টেম্পো বেব্লেড, তোমরা সবাই জানো ভাই টুইস্টেড টেম্পো কত পাওয়ারফুল একটা বেব্লেড। এটা আমার খুবই পছন্দের একটা বেব্লেড। হয়েছে একদম খুবই সুন্দর মোল্ড, তোমরা দেখতেই পাচ্ছ, একদম ট্রান্সপারেন্ট হোয়াইট কালার। ওকে, তো ফেসবুক সম্পর্কে আমার বেশি কিছু বলা নেই, তোমরা সবাই তো জানো ভাই এটা কি। কিছুটা ভাই গিয়ারের মতো দেখতে, সাইড দিয়ে একদম গিয়ারওয়ালা শেপ দেখতে পাচ্ছ। তো হ্যাঁ ভাই, কোয়ালিটি ওয়াইজ একদম ঠিকঠাক লাগতেছে, বাট যেহেতু এটা ফেক র্যাপিডিটি, তো আই ডোন্ট নো কোয়ালিটি কেমন হবে। ডেফিনেটলি এটার এই এনার্জিটা দ্রুত ড্যামেজ হয়ে যেতে পারে, বিকজ এই ফেক ব্লেডগুলো সবচেয়ে বেশি যে উইক পার্ট হয়ে থাকে সেটা হচ্ছে এই প্লাস্টিক পার্টগুলো, এগুলো সবচেয়ে বেশি দ্রুত ড্যামেজ হয়। এটা ভালো করে 3D প্রিন্ট করা হয় নাই, আশা করি বেশি সমস্যা হবে না। তো এখান থেকে একটু মেটাল পার্ট নাই, তো এটার ওয়েট একটু হলেও কম হতে পারে। এই পাশটা ঠিকঠাক আছে, বাট এই পাশে দেখতে পাচ্ছ কোনো মেটাল নাই, অনেকটা খোকলা লাগতেছে, মানে একদম ভাইট থেকে একদম পুরো ফাঁপা। তো হ্যাঁ ভাই, এটা একটু ইস্যু হয়ে গেলো, বাট তবু আই হোপ সব কিছু ঠিকঠাক থাকবে। এই স্পিন ট্র্যাকটা আমার ঠিকঠাক লাগতেছে, বিকজ টুইস্টারটা আমার সাথে যে স্পিন ট্র্যাকটা আসে ওটা অ্যাকচুয়ালি স্পিন ট্র্যাক 145 পিকচারটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বাট আই ডোন্ট নো এই স্পিন ট্র্যাকটা অ্যাকচুয়ালি 145 স্পিন ট্র্যাক কিনা। আই ডোন্ট নো, বিকজ এরকম অনেক স্পিন ট্র্যাক আছে যেগুলো দেখতে প্রায় সেম টু সেম লাগে, বাট ওদের নাম আলাদা আলাদা। তো আই ডোন্ট নো এটা অ্যাকচুয়ালি 145 স্পিন ট্র্যাক কিনা, বাট আই থিঙ্ক সো। তো অনেক ভালো একটা বিষয় যে অনেকটা অ্যাকুরেট স্পিন ট্র্যাক দিয়ে দিছে। আরেকটা ভাই টর্নেডো 125 স্পিন ট্র্যাক পাইছে এরকম, যেটা ভাই এটার পার্ট নয়, এটা জাস্ট একটা এক্সট্রা স্পিন ট্র্যাক দিয়ে রাখছে। এবং আরও দুইটা পারফরমেন্স টিপ দেখতে পাচ্ছ এখানে। তো এর সাথে তো ভাই ওয়াইড ডিফেন্স পারফরমেন্স টিপ আসা উচিত ছিল, বা সেটা তো আমি এখানে পাইনি। বাট একটা এরকম স্ট্যামিনা টাইপ অথবা ডিফেন্স টাইপ একটা পারফরমেন্স টিপ দিয়ে রাখছে, কিছুটা এরকম ট্রান্সপারেন্ট। এবং আরেকটা মেটালের পারফরমেন্স টিপ, যেটা ভাই ম্যাক্সিমাম সমস্ত ফেকগুলোর সাথে আসে। ওকে, তো আই হোপ তোমরা এখন পার্টস সম্পর্কে সমস্ত জ্ঞান ভাই পেয়ে গেছো। তো এনো ভাই ফুলি অ্যাসেম্বল টুইস্টেড টেম্পো। হ্যাঁ ভাই, সামন থেকে তো ভাই ঠিকঠাক লাগতেছে, বাট পিছন থেকে একটু হতাশ লাগতেছে আমার। আই মিন অতটাও খারাপ না, বাট হ্যাঁ ভাই, পারফরমেন্স টিপটা যদি অ্যাটলিস্ট ওয়াইড ডিফেন্স দিয়ে দিত তাহলে একদম অনেক ভালো একটা কম্বো হতে পারতো। তো ওকে, তো আই ডোন্ট নো স্পিনটা একটা ঠিকঠাক আছে কি না, বাট এই সাইড থেকে দেখতে পাচ্ছ অনেকটা খারাপ লাগতেছে, মানে এক সাইড তো ভাই ঠিক মতো প্রিন্ট হয়নি এই মেটাল ব্লেডটার। বাট ফেক র্যাপিডিটি 139 গ্রামস, বাট সত্যি বলতে আমার যে আগে টুইস্টেড টেম্পোটা ছিল ওটা প্রায় 40 গ্রামসের উপরে ছিল, তো এটা একটু লাইট ওয়েটেড। Versus Gravity Destroy or Diablo Version.